বাবার যদি কিছু একটা হয়ে যায় তাহলে সারা জীবন তুমি ভাইয়ের কাছে দোষী হয়ে থাকবে। তোমার নিজের বিবেকের দংশনেই তুমি শেষ হয়ে যাবে। আর তা যেন না হয়। তুমি আমাকে কথা দাও, আমার কথা তুমি রাখবে। পারবে না, কারণ সেই কথা রাখার আগেই আমি ওদেরকে দেওয়া কথা রাখবো। আমার ভাইয়ের হত্যার বদলা নেব, তোকে কিডন্যাপ করে নিয়ে যাব, রক্তের টানে তোর ভাই চলে আসবে আমার মরণ ফাঁদে। নির্মম ভাবে মারবো ওকে, নির্মম ভাবে। ও যদি মরার কাজ করে থাকে তাহলে ওকে মেরে ফেলো, তবু ওর পাপের প্রায়শ্চিত করার জন্য আমার নিষ্পাপ মেয়ের দিকে হাত বাড়িও না। তোর সাহস কতই বাদশার রক্তে হাত বাড়িয়েছিস, আজ তোর বুকটা ফেরে তোর কলিজাটা আমি দেখবো। আসলাম, চলে আয়, ওর সাথে পরে বুঝবো। আয় মৃত্যুর আগে শেষ কসম দিয়ে যাচ্ছি, ও যেন তোর বাবা আর আমার লাশ দহন করতে না পারে। কবরে মাটি দেওয়া তো দূরের কথা, ও যেন ধারে কাছে না আসতে পারে। পুলিশের হাত থেকে নিজেকে রক্ষা করতে হবে। এসো এসো, চারিদিক ঘিরে ফেলো, কেউ যেন পালাতে না পারে। বাবা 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 বাবা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কোথায় যাচ্ছ তুমি? ওরা আমার বাবা মাকে নিয়ে যাচ্ছে নীলিমা, ওরা আমার বাবা মাকে নিয়ে যাচ্ছে নীলিমা। এই দৃশ্য দেখা ছাড়া তোমার করার কিছুই নেই। তুমি কি ভুলে গেছো তোমার মায়ের কসমের কথা? তাছাড়া দেখছো না ওখানে তোমাকে ধরার জন্য পুলিশ পাহাড়ে রয়েছে। আমার ভাগ্যের কি নির্মম পরিণতি, একমাত্র আদরের ছেলে হয়েও শেষবারের মতো বাবা মার মুখটা দেখার সৌভাগ্য আমার হলো না। নিজের মনের আনন্দের জন্য আমি কতটা স্বার্থপর হয়ে প্রেমের পেছনে ছুটে বেরিয়েছি। পবিত্র প্রেমকে মূল্য দিতে গিয়ে কত বড় পাপ আমি করেছি। নিজের সংসারের সমস্ত সুখ শান্তি আমি কেড়ে নিয়েছি। আমাকে নিয়ে মা বাবার কত আশা আকাঙ্ক্ষা ছিল, সব ধূলিসাৎ করে দিয়েছি। সব যে মায়ের ঘরে জন্ম নিয়েছি, সেই মাকে, সেই জন্মদাতা পিতাকে আমারই কারণে খুন হতে হয়েছে।
কত অপরাধী আমি, কত বড় পাপী আমি। এই জীবনে তুমি রয়েছো, সেই জীবনে থেকে তুমি বাঁচতে পারবে না, আর তোমার জীবনের সাথে যারা জড়িত তাদের কেউ বাঁচাতে পারবে না। তাই চলো আমরা দূরে কোথাও চলে গিয়ে নতুন করে জীবন করি, সুখে সংসার করি। তুমি প্রেম করতে জীবনের ইতি জানি। একদম চুপ। আমি তোকে আমার মনের কথা বলে দিয়েছি। প্রেম, ভালোবাসা, বিয়ে, সংসারের পথ থেকে সরে দাঁড়িয়েছি। তুইও আমার জীবন থেকে সরে যা। থামো কেন? মারো, আমাকে মেরে ফেললেও আমি তোমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে নিজের সুখের সংসার করার আশায় কারো দিকে হাত বাড়াবো না। তোমাকে ছেড়ে এক পাও কোথাও যাবো না। এখানে নিয়ে এলে কেন? এটা তো আকাশের বাড়ি। এটাই তোমার শেষ ঠিকানা। এসো। তুমি এখানে কেন? ভয় পাবার কিছু নেই, আমি তোমার নীলিমাকে সাথে নিয়ে এসেছি। চলো। নীলিমা? আরে বিশ্বাস করো, নীলিমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। ওকে বিয়ে করতে পারিনি বলে ভুলেও কোনোদিন আফসোসও করিনি। বিশ্বাস করো, যেদিন তুমি বিয়ে ভেঙে দিয়েছো সেদিন থেকে ওর স্মৃতি চিহ্ন আমরা মন থেকে মুছে ফেলেছি। সেদিন বিয়ে ভেঙে দেওয়াটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল, যা শোধরানোর জন্যই আমি ওকে নিয়ে এসেছি। আজকের পর থেকে আমি নীলিমার তোমার জীবনে দেখা দেব না। আমি বুঝতে পারছি না তুমি কি করতে চাইছো। আমি চাইতে আসিনি, আমি তোমার কাছে শেষ অনুরোধ নিয়ে এসেছি, আর তা হচ্ছে তুমি নীলিমাকে বিয়ে করো। কি বললে? নীলিমাকে বিয়ে করো। কিন্তু আমি তোমার কথা রাখতে পারবো না। পারতে তোমাকে হবেই। না, আমি ওকে বিয়ে করব না। তুমি অদ্ভুত মানুষ। যখন আমি নীলিমাকে বিয়ে করতে চেয়েছি তখন তুমি আমাকে মেরে আত্মহত্যা করেছো, আর এখন বিয়ে করব না বলছি, তাই এখনই তুমি আমার প্রাণ কেড়ে নিতে চাইছো। ভাই, মাফ করে দিও আকাশ। মাথায় রক্ত উঠে গিয়েছিল বলেই আমি অস্ত্র হাতে তুলে নিয়েছি। নীলিমার মতো মেয়েকে বউ করে পাওয়া বড় ভাগ্যের ব্যাপার। তুমি ওকে এত সুখ দেবে, এত সুখ দেবে, যাতে দুঃখ ওকে স্পর্শ করতে না পারে। নীলিমা, তুমি ঠিকই বলেছ, তোমার প্রতি আমার ভালোবাসা এক বিন্দুও কমেনি। আর তাই বলছি, ওই টাইগার টগর, আসলাম বেগ আর জাফর শেখ কখনো আমাকে আগের জীবনে ফিরে যেতে দেবে না। আর তাই ওদেরকে শেষ করে দিয়ে বেঁচে থাকতে পারলে বাঁচবো, আর না হয় মরবো। ভালো থেকো। বস, বাদশাহ এই বাড়িতেই আছে। তোর ওইদিকে যা। আয়, তোর ওইদিকে। তুমি চল।
এসো নীলিমা। গাড়িতে উঠো। গাড়িতে পালিয়ে যাচ্ছে, ওদের সরো কর। আমি হেলিকপ্টারে আসছি। এসো নীলিমা। তুমি ট্রেনে উঠে চাও নীলিমা। আমি তোমাকে মৃত্যুর মুখে ফেলে রেখে স্বার্থপরের মতো বেঁচে থাকতে চাই না। আমার ভালোবাসার কসম লাগে, ওকে বলছি। তুমি যেন কবে শোনো, বাচ্চা বাচ্চা, আমি যাবো না। আই পাইলটের বাচ্চা, সামনে যা। নজর পায়, নজর কপালে, আমার নজর শত্রুর জানে, সেই শত্রুর হাতেই আমার জান শেষ হইল। বাদশা